बिस्मिल्लाह रहमान रहीम। आज के वीडियो ते हमरा सीरीज डायोड कॉन्फ़िगरेशन विद डीसी इनपुट पढ़ब और इन द प्रोसेस हमरा एग्जांपल्स 2.6 टू 2.11 सॉल्व कर पाब। पॉइंट टू नोट, इन दिस सेक्शन एप्रोक्सीमेशन मॉडल इज यूटिलाइज्ड। इटर की मायने आछे आसने देखी। डायोड के हमरा 0.7 वोल्ट बैटरी संगे तुलना करी इन अप्रॉक्सिमेट मॉडल। इखने देखें हम बाकी सर्किट सेम आछे, डायोड के हमरा रिप्लेस करे छी 0.7 वोल्ट। थ्रू आउट दिस चैप्टर हमरा एही मॉडल हमरा फॉलो करब। एक आरो ऑप्शन आछे आइडियल मॉडल, जेटा कि आमरा पोरे पोड़बो। आइडियल मॉडले आमरा डायोड के रिप्लेस करी विद अ स्ट्रेट लाइन एंड जीरो वोल्ट, सो ए सर्किटा मोर सिंपलर। एटा कि आमरा पोरे पोड़बो। एक टर्म यूज हुए छे वीटी, टर्न ऑन वोल्टेज फॉर डायोड। The diode is in on when the applied voltage across diode VD is greater than VT. तार माने आछे silicon diode VT हुए छे 0.7। जे voltage टा आमरा एकने apply कोरी, ओई voltage टा 0.7 एर तुलनाए ज्यादा होते आबे। VT is greater than, VD is greater than VT, that is greater than 0.7 for silicon and greater than 0.3 for germanium. Ekta point aro apni mone rakhben, ota hoyeche supply voltage. Supply voltage ta VT er tulnay boro hote hobe, tokhoni diode ta on state e jabe. Ar amra KVL इक्वेशन लिखी, अमी एक कोने थे के चली, तार पर जे साइन टा छोटा के लिखी, दैट इज माइनस ई, एक हने पॉजिटिव वी डी, और एट होये छे पॉजिटिव वी आर। हमरा जानी दे वी टी हैज टू बी ग्रेटर देन वी टी, वी डी हैज टू बी ग्रेटर देन इक्वल टू वी टी। এখান থেকে আমরা ভি আর পতা করতে পারি, ভি আর ই মাইনাস ভিটি। আর যখন আমরা ভি আর জানি, তখন আমরা এর মধ্যে কারেন্ট পতা করতে পারি। কারেন্ট হয়েছে আইআর, যেটাকে আইডি, আইডি ডায়োড কারেন্ট আর আইআর রেজিস্টার কারেন্ট সেম, তো আইডি ইজ ইকুয়াল টু আইআর ইজ ইকুয়াল টু ভি আর ওভার আর। যখন ডায়োডটা রিভার্স হয়, এখানে দেখেন এটা ফরওয়ার্ড বায়াসে আছে, ফরওয়ার্ড বায়াস তখন হয় যখন ব্যাটারি পজিটিভ টার্মিনাল ডায়োডের পজিটিভ টার্মিনালের সঙ্গে মেলে, এটা ফরওয়ার্ড বায়াস কেস। এখানে উল্টা হয়েছে, ব্যাটারির পজিটিভ টার্মিনাল ডায়োডের নেগেটিভ টার্মিনালের সঙ্গে মিলছে, এই জন্য এই ডায়োডটা রিভার্স বায়াস হবে। আর রিভার্স বায়াস কন্ডিশনে ডায়োডের মধ্যে কারেন্ট ফ্লো করে না, সেই জন্য আমরা এটাকে ওপেন সার্কিট জাহির করি, লিখে দিই। এখন আমরা এক্সাম্পল 2.6 দেখব। এই সার্কিটটা আছে 8 ভোল্ট সাপ্লাই ভোল্টেজ, সিলিকন ডায়োড, 2.2 কিলো রেজিস্টেন্স। আমাদেরকে পতা করতে হবে ভিডি ভোল্টেজ অ্যাক্রস ডায়োড, VR voltage across resistance and ID current through the circuit. Amra ensure korbo that E is greater than VT, 8 volt is greater than 0.7, therefore the diode is in on state. Shei jonno amra VD ke 0.7 volt ekhane likhbo. Tarpor amra KVL equation likhbo ekhane। माइनस ई
plus Vd plus Vr equal to 0. ওখান থেকে আমরা Vr is E minus Vd. E হয়েছে 8 volt. Vd আমরা এখান থেকে 0.7 পাতা করেছি. সেই জন্য Vr, that is voltage across resistance, is 7.3 volt. তো আমরা Vd পাতা করে নিয়েছি, Vr পাতা করে নিয়েছি. এখন আমাদেরকে কারেন্ট পাতা করতে হবে. Id is same as Ir, series circuit. সেই জন্য আমরা এখন লিখব Id is equal to Ir, is equal to Vr over R. এখানে দেখেন এই voltage divided by resistance. Vr is 7.3, R 2.2, therefore Id is approximately 3.32 milliampere. Example 2.7, এখানেও আমরা Vd, Vr আর Id পাতা করব. পরন্তু এখানে দেখেন এই ডায়োডটা রিভার্স আছে, উল্টা করে লাগিয়েছি, আর এই ব্যাটারির পজিটিভ এখন ডায়োডের নেগেটিভকে টাচ করেছে, সেই জন্য ডায়োডটা রিভার্স বায়াস হবে. রিভার্স বায়াসকে আমরা ওপেন সার্কিটে শো করি. এই সার্কিটটা ওপেন সার্কিট, সেই জন্য এর মধ্যে কারেন্ট কোই ফ্লো করবে না. দ্যাফর আইডি ইজ ইকুয়াল টু জিরো অ্যান্ড আই আর ইজ অলসো জিরো. এখন সো আইডি ইজ ইকুয়াল টু জিরো, IR is also equal to 0. VR is IR into R, 0 into R, 0 volt. Voltage across resistance will also be 0 volt. এখন আমরা KVL equation লিখেছি to find VD. Minus E plus VD plus VR, minus E plus VD plus VR equal to 0. VD is equal to E minus VR. E হয়েছে 8 ভোল্ট এখান থেকে দেখেন, আর Vr আমরা পাতা করেছি 0, দেয়ারফর Vd ইজ 8 ভোল্ট. যখন সার্কিটটা ওপেন হয়েছে তখন ইনপুট ভোল্টেজ টোটালি এর ক্রসে শো হবে. এক্সাম্পল 2.8, এখানে দেখেন ডায়োডটা ফরওয়ার্ড বায়াসে আছে কন্ডিশনে, বাট সাপ্লাই ভোল্টেজ ভেরি লো, 0.5 ভোল্ট আছে. ডায়োডটাকে আমরা 0.7 ভোল্টে শো করি, তার এটাকে আমরা ব্যারিয়ার পটেনশিয়াল বলি. এখানে দেখেন একটা ব্যারিয়ার আছে, এটাকে ক্রস করার জন্য আপনার কাছে 0.7 ভোল্ট পাওয়ার হতে হবে, ভোল্টেজ হতে হবে. আমাদের কাছে 0.5 ভোল্ট আছে, সেই জন্য এটাকে ক্রস করতে পারবে না. দেয়ারফর কারেন্ট ফ্লো উইল বি জিরো, আইডি ক্যান নট ফ্লো, অ্যান্ড সার্কিট উইল বি অফ কন্ডিশন, নট অন কন্ডিশন. আর এটা ক্যারেক্টারিস্টিক ডায়াগ্রামে আপনি দেখেন, এখান এই 0.7 ভোল্টে এটা অন হয়েছে, আমাদের ভোল্টেজ হয়েছে 0.5, সেই জন্য এটা অন হবে না. Applied voltage is insufficient to turn the silicon diode on, and therefore current through circuit is zero because a diode ta off hoyeche, shei jonno current zero hobe. Voltage across resistance will also be zero because a current ta zero hoyeche, tar moddhe tar mone hoy ki IR also zero, shei jonno VR will be zero volt. এখন আমরাকে ভিডি পাতা করতে হবে. আইডি আমরা মালুম করে নিয়েছি, ভিআর আমরা এখানে মালুম করে নিয়েছি. ভিডির জন্য আমরা এই সার্কিটটা ইউজ করব, ওপেন সার্কিট হিয়ার, অ্যান্ড কেভিএল ইকুয়েশন লিখব, সেম কেভিএল ইকুয়েশন, মাইনাস ইডি প্লাস ভিডি প্লাস ভিআর. ই ইজ 0.5, ভিডি উই হ্যাভ টু ফাইন্ড, ভিআর ইজ 0, দেয়ারফর ভিডি ইজ 0.5 ভোল্ট. ভোল্টেজ এখানে সাপ্লাই ভোল্টেজ বরাবর হবে. একটা সার্কিট দেখি, এখানে দেখেন দুইটা ডায়োড ইউজ হয়েছে, একটা সিলিকন ডায়োড আর একটা জার্মেনিয়াম ডায়োড.
आपने जानें सिलिकॉन डाइऑक्साइड जन्नो आमादर के 0.7 वोल्ट पोटेंशियल चाहिए और जर्मेनियम एर जन्नो आमरा 0.3 वोल्ट पोटेंशियल रिक्वायर्ड टू ओवरकम पॉजिटिव 12 वोल्ट आचे ये जन्नो दोनों डाइऑक्साइड टा जरा आचे ऑन होबे VD has to be greater than VT and VD has to be greater than VT for germanium and silicon. That is 0.7 volt here and 0.3 volt here. Shei jonno amra ei diode ta ke replace kore dibo with equivalent battery. 0.7 volt ekhane ache ar 0.3 volt er battery amra ekhane lagiyechi. और हम इंश्योर करब दैट सप्लाई वोल्टेज इज ग्रेटर दैन डायोड वोल्टेज दैट इज सप्लाई वोल्टेज अच्छा 12 वोल्ट इज ग्रेटर दैन डायोड वोल्टेज 0.7 + 0.3 से जो डायोड ऑन हो एल इक्वेशन लिखब माइनस ई प्लस VT1 प्लस VT2 प्लस V0 माइनस ई प्लस VT1 प्लस VT2 प्लस V0 इक्वल टू जीरो V0 एखान थेके आमरा पता करे निब V0 इज E माइनस VT1 VT2 E हो चे 12 वोल्ट VT1 0.7 वोल्ट एंड VT2 0.3 वोल्ट सुतरां आउटपुट वोल्टेज VO विल बी 11 वोल्ट এখন আমরা আইডি পাতা করব আইডি ইজ সেম এজ আইআর আমরা এই ভোল্টেজটা জানি ভিআর অলসো ভি জিরো সেম সো ভিআর ডিভাইডেড বাই আর ইজ আইআর আর ভি জিরো ডিভাইডেড বাই আর ভিআর আর ভি জিরো ইজ 11 ফ্রম হিয়ার অ্যান্ড দি রেজিস্ট্যান্স ইজ 5.6 কিলো সেজন্য আইডি কারেন্ট হবে 1.96 মিলি অ্যাম্পিয়ার एग्जाम्पल 2.10 एखाने देखें दुईटा डायोड बोथ सिलिकॉन डायोड बट वन इज इन अपोजिट डायरेक्शन डायरेक्शन देखें एटा अपोजिट डायरेक्शन आछे तार माने है एटा रिवर्स बायस्ड ए डायोडटा फॉरवर्ड बायस कंडिशन आछे बिकॉज ऑफ 12 वोल्ट पॉजिटिव हियर एटा फॉरवर्ड बायस और ए डायोडटा रिवर्स बायस बिकॉज 12 वोल्ट और मे बी 11.3 वोल्ट पॉजिटिव इज टचिंग दि नेगेटिव टर्मिनल से जो एट रिवर्स बैसे एक्सर सार्किटा ड्र करी ये देखें ये फॉरवर्ड बैस कंडिशन एट रिवर्स बैस से जो ओपन सार्किट और बिकज दिस इज ओपन सार्किट नो करेंट उल फ्लो एर मध्य करेंट फ्लो उल बी जीरो ID is 0, therefore IR also 0, and therefore V0 is 0, 0 multiplied by R. আমরা ID পাতা করে নিয়েছি, V0 এখান থেকে পাতা করে নিয়েছি, এখন আমরা VD2 পাতা করব। একটা পয়েন্ট এখানে very important, যেটা দেখতে হবে, এই ডায়োডটা forward bias এ আছে, বাট আমরা এর জায়গাতে 0.7 ভোল্ট লিখতে পারবো না বিকজ এই সার্কিটে কোই কারেন্ট ফ্লো হচ্ছে না সেই জন্য ভোল্টেজ ড্রপ অ্যাক্রস দি ডায়োড উইল বি জিরো এর নোট এখানে দিয়েছি আমি ফর অ্যাকচুয়াল প্র্যাকটিক্যাল ডায়োড ওয়েন আইডি ইজ জিরো দেন ভিডি ইজ জিরো সো দিস ইজ অ্যান ইম্পর্টেন্ট পয়েন্ট এখানে আমরা স্ট্রেট লাইন আর জিরো ভোল্ট শো করেছি এখন আমরা KVL ইউজ করব এই সার্কিটে সো মাইনাস ই VD1 VD2 অ্যান্ড V0 মাইনাস ই প্লাস VD1 VD2 প্লাস V0 এখান থেকে VD2 হয়েছে ই মাইনাস VD1 মাইনাস V0 ই 12 ভোল্ট VD1 আমরা এখান থেকে দেখেছি 0 ভোল্ট
or V0 is also 0 volt, therefore VD2 12 volt. And finally, আমরা একটা different problem আছে এখানে দেখেন এখানে এক additional voltage source দিয়েছে আর আমরাকে এখানে current V1, V2 আর V0 পাতা করতে হবে equivalent circuit আমরা draw করে নিয়েছি এটা জায়গাতে 0.7 volt because it is forward bias battery আমরা এখানে connect করে দিয়েছি এটাকে show করার জন্য এখানে আমরা ব্যাটারি কানেক্ট করে দিয়েছি শো করার জন্য তো এইটা হচ্ছে আমাদের কমপ্লিট সার্কিট লুপ 1 এটা লুপ 1 এ আমরা এখন KVL ইকুয়েশন লিখব মাইনাস ই প্লাস ভি ওয়ান মাইনাস ই প্লাস ভি ওয়ান প্লাস 0.7 প্লাস ভি টু মাইনাস ই টু এখানে দেখেন মাইনাস সাইনটা উপরে আছে আর প্লাস সাইনটা নিচে আছে সেই জন্য এটা মাইনাস উপরে প্লাস নিচে সো মাইনাস ই টু ইজ ইকাল টু জিরো ভ্যালু পুট করে এখান থেকে আমরা কারেন্ট মালুম করে নিয়েছি কারেন্ট হয়েছে 2.072 মিলি অ্যাম্পিয়ার কারেন্ট থ্রু দিস সার্কিট আই ওয়ান আমরা জেনেছি এখন আমাকে ভি ওয়ান ভি টু এটা পাতা করতে হবে সো আই ইন্টু আর V1 is I into R1, V2 is I into R2. Value put kore, e duta value amra ekhane pata korte parchi, 9.74 volt and 4.56 volt. So amra pratham items hai, pratham item I, V1, V2 amra pata kore niyechi. Ekhon amra V0 pata korbo, shei jonno amra ke লুপ নাম্বার টু ইউজ করতে হবে লুপ নাম্বার টু কেভিএল এখান থেকে চলি প্লাস ই টু মাইনাস ভি টু প্লাস ভি জিরো প্লাস ই টু মাইনাস ভি টু প্লাস ভি জিরো দেখো ভি জিরো ইজ ভি টু মাইনাস ই টু ভি টু আমরা এখান থেকে দেখেছি 4.56 ভোল্ট ই টু এটা হয়েছে ই টু 5 ভোল্ট সো মাইনাস 5 and therefore V0 is minus 0.44 volt. আশা করি আপনাদের আইডিয়া হয়েছে কেমন করে এই প্রবলেমগুলি সলভ করব ধন্যবাদ